हेलो स्टूडेंट्स, वेलकम टू गाइडेंस गुरु। गाइडेंस गुरु चैनल तुम्हारे प्रत्येक के स्वागत जाना। तुम्हारे आज हे 49 नम्बर प्रैक्टिस सेट। एर आगे हमें जो कर 48 प्रैक्टिस सेट कर प्रैक्टिस सेटगुलो जो ना देखे थको तो प्रैक्टिस सेटगुलो अवश्य देखे नाओ। एर आगे 48 पर्यंत कर 1 থেকে 35 पर्यंत प्रिभियस इयर 1 থেকে 35 जो प्रैक्टिस सेट से प्रिभियस इयर 850 प्लस प्रश्न कर प्रश्नगुलो किन्तु तुम्हारे जो इम्पोर्टेंट बेचे बेचे हमें कर प्रिभियस इयर जो प्रश्नगुलो तुम्हारे परीक्षा थकते परे अथवा विभिन्न बोए पे जाए किन्तु से ही बोते किन्तु प्रचुर प्रिभियस इयर समस्त प्रश्न ही देवा रही है। तो हमें एखे कि करी समस्त प्रश्नगुलो किन्तु रखी जगह इम्पोर्टेंट तुम्हारे परीक्षार जो सेगल रेखे। तो पीडिएफ जदि तुम्हारा नीते चाओ तो डेस्क्रिपशन बक्सर लिंक आखान पीडिएफ तुम्हारा नहींते पर। चलो प्रथम प्रश्न देखो, सम्प्रति प्रकाशित तो ब्रेविंग ए भाइरल स्टोरी, एट स्टोरी हो ब्रेविंग ए भाइरल स्टोरी इंडियाज COVID-19 वैक्सीन स्टोरी शुरोनाम बुटी के लिखे। तो आज क्यी करब प्रत्येक प्रश्न बोलो 7-8 सेकेंड समय थको तपर हमें क्योंकि तुम्हारे उत्तर देव बेसि डिटेल्से जब ना शुदुम्र प्रश्न और उत्तर बोलो। ठीक है, ये मक टाइपर हो एक तुम्हारा निजेरा काउंट कर 25টার मध्य कतगुलो उत्तर करते पर कमेंट कर जान दे सर हमें यतगुल उत्तर करते परलम। देखो प्रथम प्रश्न बल ब्रेविंग ए वायरल स्टोरी इंडियाज COVID-19 वैक्सीन स्टोरी ये शुरोनाम बुटी के लिखे। करेक्ट आंसर हो जाए आशीष चांदर और सूरज सुधीर। ऑप्शन सी दुजने बोईटी लिखे दुजन मिले एक संगे बोईटी लिखे ऑप्शन सी करेक्ट आंसर। परवर्ती प्रश्ने चले जाब आमरा दो नम्बर क्वेश्चन देखो आज के सम्प्रति कौन दिन 75তম सेना दिवस 2023 पालित है। देखो तुम्हारे परीक्षा नहीं अने किन्तु क्वेश्चन करछे जो परीक्षा कब होते पारे। एर आगे भिडियोते एक भिडियोते आमी तुम्हारे बोलेछि जो 20 এপ্রিল मध्य परीक्षा होते पारे। ठीक है, तो जेहेतु एस एस सी की जे डेटगुलो दिए तरह 15-20 दिन पिछिए चलते एस एस सी तईरा धरे निची जो जदि तुम्हारे एप्रिले दस तारीख मध्य जदि तुम्हारे एडमिट बैरिए जाए आशा करप्रिल 20 तारीख बा 22 तारीख 18-25 एप्रिलेर 18-25 मध्य किन्तु परीक्षा शुरू हार एक प्रबल सम्भावना तुम्हारे रही है। ठीक है, तो देखो कौन दिन 75তম सेना दिवस 2023 पालित हलो। करेक्ट आंसर 15ই জানুয়ারি 75তম এবারে 2023 সালটা ছিল 75তম सेना दिवस पालित हलो। প্রশ্ন এভাবেও থাকবে যে 2023 সালে কততম सेना दिवस पालित हलो তাহলে কি বলবে 75তম सेना दिवस। তিন নম্বর প্রশ্ন দেখো, সম্প্রতি ক্রিস হিপকিন্স কোন দেশের প্রধানমন্ত্রী নিযুক্ত হলেন। ক্রিস হিপকিন্স কোন দেশের প্রধানমন্ত্রী হিসেবে নিযুক্ত হয়েছে। करेक्ट आंसर क्या है, करेक्ट आंसर होच्छे क्रिस হিপকিন্স कानाडार प्रधान सॉरी न्यूजीलैंड प्रधानमंत्री हिसाब से नियुक्त हुए। ऑप्शन डी इज द करेक्ट आंसर, न्यूजीलैंड प्रधानमंत्री। আমাদের ফিল্ড ব্যাচের যারা রয়েছে যারা এই ক্লাসগুলো দেখছো তাদেরকে বলি তোমাদের ম্যাথ কিন্তু আমি তোমাদের শেষ কমপ্লিট করিয়ে দিয়েছি। ম্যাথ তোমাদের কমপ্লিট, তোমাদের রিজনিং আর একটা দুটো ক্লাস দেব তাহলে এই রিজনিং তোমাদের কমপ্লিট। জিকে তোমাদের 28 তারিখের মধ্যে 28 মার্চের মধ্যে যত রকমের জিকে থেকে ম্যাটেরিয়াল লাগবে আশা করি দিয়ে দেওয়ার চেষ্টা করছি, দিয়ে দেব। সবকিছু তৈরি হচ্ছে তাহলেই তোমাদের কিন্তু কমপ্লিট হবে। আর এরপর আমি তোমাদের একটা শিডিউল জানিয়ে দেব যে প্রত্যেকদিন একটা করে কিন্তু মক টেস্ট রাখবো। ঠিক আছে, শুধুমাত্র এরপর তোমাদের মক টেস্ট হবে, সিলেবাসটা কমপ্লিট হয়ে গেলেই শুধুমাত্র মক টেস্ট হবে। ঠিক আছে, এটা পেইড ব্যাচের স্টুডেন্টদের জন্য বললাম। চলো, ক্রিস হিপকিন্স কোন দেশের প্রধানমন্ত্রী, নিউজিল্যান্ড। ঠিক আছে, নেক্সট দেখো 4 নাম্বার, কোন দিনটি প্রত্যেক বছর আন্তর্জাতিক শিক্ষা দিবস হিসেবে পালিত হয়। আন্তর্জাতিক শিক্ষা দিবস হিসেবে প্রত্যেক বছর কোন দিনটি পালিত হয়। আর তোমরা যদি এখনো কেউ নিতে চাও আমাদের পেড বেচে জয়েন করতে চাও তাহলে আমাদের এই নম্বরে তোমরা যোগাযোগ করো, হোয়াটসঅ্যাপ করো 7001501393। এই নম্বরে হোয়াটসঅ্যাপ করলে তোমাদের আমি আমাদের গাইডেন্স গুরু অ্যাপ ডাউনলোড করার লিংক দিয়ে দেব এবং সেই লিংকের মাধ্যমে তোমরা কিন্তু আমাদের কোর্স পারচেজ করতে পারবে। দেখো উত্তরে চলে যায়, 24শে জানুয়ারি হচ্ছে আন্তর্জাতিক শিক্ষা দিবস হিসেবে পালন করা হয়। নেক্সট 5 নম্বর প্রশ্ন দেখো, নিম্নলিখিত কোন রাজ্যে সবথেকে বেশি বনভূমি রয়েছে। অথবা দেখো ডেসক্রিপশন বক্সেও আমাদের একটা লিংক আছে আমাদের অ্যাপ্লিকেশন ডাউনলোড করার, আমাদের অ্যাপ্লিকেশনের নাম গাইডেন্স গুরু।
ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করার পরেও তোমরা কোর্সটা পারচেজ করতে পারবে। আমাদের সমস্ত কিছু পেড ব্যাচের ক্লাস কিন্তু আমাদের গাইডেন্স গুরু অ্যাপের মাধ্যমেই হয়ে থাকে। তো নিম্নলিখিত কোন রাজ্যতে সব থেকে বেশি বনভূমি রয়েছে? কারেক্ট অ্যান্সার হবে মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশের সব থেকে বেশি পরিমাণে বনভূমি রয়েছে। ছয় নম্বর প্রশ্ন দেখো, ছয় নম্বর প্রশ্ন হচ্ছে, চতুর্থ বৌদ্ধ সঙ্গীতি কার রাজত্বকালে হয়েছিল? কারেক্ট আনসার কি হবে? চতুর্থ বৌদ্ধ সঙ্গীতি হচ্ছে কনিষ্কের আমলে হয়েছিল, কনিষ্কের আমলে হয়েছিল, কনিষ্কের সময় হয়েছিল 74 খ্রিস্টপূর্বাব্দে। আচ্ছা, প্রথমটা হয়েছিল আমার আমার যা মনে আছে আমি তোমাদের বলে দিচ্ছি। প্রথম হচ্ছে অজাতশত্রু, দ্বিতীয় হচ্ছে কালাশোক, তৃতীয় হচ্ছে আই থিঙ্ক অশোকের সময়, চতুর্থ হচ্ছে কনিষ্কর সময়। তো দেখে নিও, এটাই হয়তো কারেক্ট। ঠিক আছে, তো কনিষ্কর সময় চতুর্থ বৌদ্ধ সঙ্গীতই হয়েছিল। পাঁচ নাম্বার, এখন দেখো কনিষ্কর কথা বললাম তো কনিষ্ক সম্পর্কে বলি, শকাব্দ তিনি প্রচলন করেছিলেন কনিষ্ক। নেক্সট হচ্ছে, 5832 ঘন্টায় একদিন হয় কোন গ্রহে? 5832 ঘন্টায় একদিন হয়, অর্থাৎ সেই গ্রহে যদি আমরা বসবাস করতে যাই তাহলে 5832 ঘন্টায় কিন্তু আমাদের একদিন হবে, ততক্ষণ কিন্তু আকাশে সূর্য থাকবে। ঠিক আছে, তো বৃহস্পতি, তাহলে অসম্ভব, সেখানে কিন্তু মানুষ থাকার জন্য অনুপযোগী। বৃহস্পতিতে 5832 ঘন্টায় একদিন হচ্ছে। আর সবচেয়ে গতকাল কি বলেছিলাম, সবচেয়ে দ্রুত গ্রহের কথা বলেছিলাম, সবচেয়ে দ্রুত গ্রহ হচ্ছে কি? বুধ। সবচেয়ে দ্রুত গ্রহ হচ্ছে বুধ। পরবর্তী আট নাম্বার, অসাং উৎসব কোন রাজ্যে পালিত হয়? অসাং যে উৎসবটা এটা কোন রাজ্যে পালিত হয়? তো সঠিক উত্তর হবে, অসাং উৎসব পালিত হচ্ছে মণিপুর। অপশন বি ইজ দ্য কারেক্ট আনসার, মণিপুর। নেক্সট দেখো, নয়, সম্প্রতি প্রয়াত হলেন প্রখ্যাত কবি ও লেখক রেহমান রাহি, তিনি কোন রাজ্যের প্রথম জ্ঞানপীঠ পুরস্কার প্রাপক, অর্থাৎ কোন রাজ্যের লোক হিসেবে তিনি প্রথম জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছিলেন, যার নাম হচ্ছে রেহমান রাহি? তো তিনি হচ্ছেন জম্মু কাশ্মীরের একজন বিখ্যাত লেখক এবং কবি, তিনি জম্মু কাশ্মীরের প্রথম ব্যক্তি হিসেবে জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছেন। নেক্সট দেখো, 10 নম্বর প্রশ্ন কি রয়েছে, দক্ষিণ ভারতের সর্ববৃহৎ শৃঙ্গ কোনটি? তো দক্ষিণ ভারতের সর্ববৃহৎ শৃঙ্গের নাম হচ্ছে, দক্ষিণ ভারতের সর্ববৃহৎ শৃঙ্গের নাম হচ্ছে আনাইমুদি। অপশন বি ইজ দ্য কারেক্ট আনসার। পরবর্তী প্রশ্নে চলে যাব, 11 দেখো, রোজার পেনরোজ কত সালে পদার্থবিদ্যায় নোবেল পুরস্কার পেয়েছিলেন? কারেক্ট আনসার কি হবে? রোজার পেনরোজ 2020 সালে পদার্থবিদ্যায় নোবেল পুরস্কার পেয়েছিলেন। এখানে একটা হোমওয়ার্ক দেব তোমাদের, তোমরা কমেন্ট করে জানাবে যে 2022 সালে পদার্থবিদ্যায় নোবেল পুরস্কার কে পেয়েছেন। তিনজন পেয়েছেন, তোমরা যদি পারো একজনেরও নাম কমেন্ট করতে পারো, যে কোনো একজনের নাম কমেন্ট করো, বা পারলে তিনজনের নাম কমেন্ট করো যে পদার্থবিদ্যায় 2022 সালে নোবেল পুরস্কার কে পেয়েছে। অনেকে কিন্তু কমেন্ট করো না, তোমাদের বলে দিচ্ছি যে কমেন্ট যদি করো, সেটা যদি তোমার মাথায় জানা থাকে সেটা তোমার মাথায় আরও বেশি কিন্তু গেঁথে যাবে ব্যাপারটা, ভুলবে না কোনো দিন যদি কমেন্ট করো, তো কমেন্ট অবশ্যই করবে। নেক্সট দেখো, লন্ডনের কোথায় দ্বিতীয় গোলটেবিল বৈঠক অনুষ্ঠিত হয়েছিল? কারেক্ট আনসার কি হবে? দেখো, তিনটে গোলটেবিল বৈঠকই লন্ডনে হচ্ছে, সালটা হচ্ছে 1930-31-এর মধ্যেই হচ্ছে তিনটে গোলটেবিল, আর যে দ্বিতীয় গোলটেবিল বৈঠক সেটা হয়েছিল লন্ডনের কিংসলে প্যালেসে, কিংসলে প্যালেসে গোলটেবিল বৈঠক হয়েছিল। 13 নম্বর হচ্ছে, ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে রাষ্ট্রপতি পদের উল্লেখ করা আছে? রাষ্ট্রপতি পদের ব্যাপারে কোন বলা আছে, রাষ্ট্রপতি পদের ব্যাপারে কোন অনুচ্ছেদে বলা হয়েছে? কারেক্ট আনসার কি হবে? আর্টিকেল 52-তে রাষ্ট্রপতি পদের ব্যাপারে বলা হয়েছে, অপশন এ। 14 নম্বর প্রশ্নে চলে যাব, মিড ডে মিল স্কিম কত সালে চালু হয়েছিল? মিড ডে মিল স্কিম, যে MDM প্রোগ্রাম বর্তমানে চলছে, সেই মিড ডে মিল স্কিম কত সালে চালু হয়েছিল? কারেক্ট আনসার কি হবে? 1995 সালে মিড ডে মিল প্রোগ্রামটা চালু হয়েছিল, অপশন বি কারেক্ট আনসার। নেক্সট 15 নম্বর প্রশ্ন দেখো, অন্ত্যোদয় অন্ন যোজনা প্রকল্প কত সালে চালু হয়? অন্ত্যোদয় অন্ন যোজনা প্রকল্প কত সালে চালু হয়? এই যে অন্ত্যোদয় যোজনা, এটা চালু হয়েছিল 2000 সালে, ভারতের গরিব মানুষদের জন্য
তাদেরকে খাদ্য সরবরাহ করা, এটা হচ্ছে 2000 সালে চালু হয়েছিল। নেক্সট দেখবো 16 নম্বর, ভারতের কোন রাজ্যে কেবল 2টি জেলা রয়েছে? তো খুব সহজেই উত্তর করতে পারবে তোমরা এটা, কারণ ভারতের সবচেয়ে ছোট যে রাজ্য হচ্ছে গোয়া, তাহলে গোয়াতেই 2টো জেলা থাকা স্বাভাবিক, তাহলে গোয়া কারেক্ট আনসার হয়ে যাবে। ঠিক আছে, অপশন বি। লোক সংখ্যা সবচেয়ে কম বললে কি হবে? সিকিম। জনঘনত্ব সবচেয়ে কম বললে কি হবে? অরুণাচল প্রদেশে জনঘনত্ব সবচেয়ে কম। 17 নম্বর দেখো, ধাপ চাষ অধিক দেখা যায় কোথায়? ধাপ চাষ অর্থাৎ যে পাহাড়, পাহাড়ে কি করা হয়, ধাপ কেটে, পাহাড়ের ধাপ কেটে চাষ করা হয়, এটা তোমরা মোবাইলেও হয়তো অনেকেই ভিডিও দেখেছো, পাহাড়ের ধাপ কেটে চাষ করা, এটা কোথায় দেখা যায়? তাহলে পার্বত্য অঞ্চল কারেক্ট আনসার হবে। যেমন ধাপ চাষ বা ঝুম চাষ, এগুলো কোথায় দেখা যায়? পার্বত্য অঞ্চলে। ঠিক আছে, নেক্সট দেখো 18, ঝাড়খণ্ডের একটি তাপবিদ্যুৎ কেন্দ্র হলো কোনটি? নিম্নের কোনটি ঝাড়খণ্ডের একটি তাপবিদ্যুৎ কেন্দ্র? ফারাক্কা, ফারাক্কা হবে না, এটা ওয়েস্ট বেঙ্গল। পানিপত তো পাঞ্জাব হরিয়ানা হবেই না, তাহলে চন্দ্রপুরা কারেক্ট আনসার, অপশন সি। আজকের প্রত্যেকটা প্রশ্নই সহজ প্রশ্ন ছিল, তো তোমাদের কাছে আমি আশা করছি যাতে তোমরা 25টার মধ্যে 20+ স্কোর করো প্রত্যেকে। ঠিক আছে চলো, ছটনাগপুর মালভূমি হলো এক ধরনের কি মালভূমি? পর্বত বেষ্টিত মালভূমি, ব্যবচ্ছিন্ন মালভূমি, ক্ষয়জাত মালভূমি, লাভা মালভূমি। তো প্রথমেই যদি এলিমিনেশন করো একে, তাহলে দেখো লাভা মালভূমি তো হবেই না, পর্বত বেষ্টিত মালভূমি হবে না, ক্ষয়জাত মালভূমি হবে না, কারেক্ট আনসার হবে ব্যবচ্ছিন্ন মালভূমি, হচ্ছে আমাদের ছটনাগপুর মালভূমি। নেক্সট দেখবো 20, সম্রাট অশোক কোন ধর্ম গ্রহণ করেছিলেন? কারেক্ট আনসার কি হবে? সম্রাট অশোক বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন। ঠিক আছে, আর সম্রাট অশোক তার ছেলেকে সিংহলে পাঠিয়েছিলেন বৌদ্ধ ধর্ম প্রচার করার জন্য, এবং আরেক মেয়েকে তিনি মধ্য এশিয়ায় বৌদ্ধ ধর্ম প্রচার করার জন্য পাঠিয়েছিলেন। নেক্সট দেখো 21, মোঘল যুগের রেশম ভাণ্ডার বলা হয়, যে মুঘল পিরিয়ডের রেশম ভাণ্ডার বলা হয়ে থাকে কোন রাজ্যকে? কারেক্ট আনসার হবে বাংলাকে। বাংলাকে কি বলা হয়ে থাকে? মোঘল যুগের রেশম ভাণ্ডার। ঠিক আছে, অপশন সি। নেক্সট দেখবো আমরা 22, ইন্ডিয়ান ক্যান্সার রিসার্চ সেন্টারটি কোথায় অবস্থিত? ইন্ডিয়ান ক্যান্সার রিসার্চ সেন্টারটি কোথায় অবস্থিত? তো ইন্ডিয়ান ক্যান্সার রিসার্চ সেন্টারটি অবস্থিত মুম্বাইতে, অপশন এ ইজ দ্য কারেক্ট আনসার। নেক্সট চলে যাবো 23 নম্বর প্রশ্নে, অ্যাংলো হিন্দু স্কুল প্রতিষ্ঠা করেন কে? আচ্ছা, এটা তোমাদের আমি ছেড়ে দিচ্ছি, তোমরা এই প্রশ্নের উত্তরটা তোমরা কমেন্ট বক্সে করবে। ঠিক আছে, এটা তোমাদের আমি ছেড়ে দিচ্ছি, তোমরা এই প্রশ্নের উত্তরটা কমেন্ট বক্সে কমেন্ট করে দেবে প্রত্যেকে যারা দেখছো। গতকাল যেটা বলেছিলাম যে অশোক চক্রে কতগুলো দণ্ড থাকে, তোমাদের কমেন্ট করতে বলেছিলাম, খুব কম সংখ্যক কমেন্ট কিন্তু করেছো তোমরা, ভালো লাগেনি তোমাদের এই কমেন্ট দেখে, মাত্র কয়েকজন দেখছি কমেন্ট করলো, তো 24টি দণ্ড থাকে। ঠিক আছে, তো রিকোয়েস্ট তোমাদের কাছে, বেশি বেশি স্টুডেন্ট কিন্তু কমেন্ট করো। তো অ্যাংলো হিন্দু স্কুল প্রতিষ্ঠা করেছে কে, তোমরা কমেন্ট করে জানাবে। নেক্সট দেখো, ভারতের ধ্রুপদী নৃত্যকে ভাগ করা হয় কতগুলো ভাগে? চলো দুটো প্রশ্নের উত্তর করার চেষ্টা করো, আমি তোমাদের তারপর তোমাদের উত্তর বলে দিচ্ছি। আচ্ছা, তারপর দেখো, ভারতে ফুটবল খেলা প্রবর্তন করেন কে? তো এটা হবে 4 ভাগে, ভারতের যে দ্রুপদী নৃত্য সেটাকে 4 ভাগে ভাগ করা হয়ে থাকে। ঠিক আছে, আর এখানে ভারতে ফুটবল খেলা প্রবর্তন করেন কে, করেন কারা, কারা ফুটবল খেলা প্রবর্তন করেছিলেন? তো ভারতে প্রথম ফুটবল খেলা প্রবর্তন করেছিলেন ইংরেজরা, অপশন বি ইজ দ্য কারেক্ট আনসার। চলো আজকের প্রশ্ন শেষ হলো, আর ভারতের ধ্রুপদী নৃত্য যদি বলা হয়, তো ধ্রুপদী 8টি ধ্রুপদী নৃত্যকে স্বীকৃতি দেওয়া হয়েছে, যেগুলো হচ্ছে ভারতনাট্যম, কত্থক, কুচিপুড়ি, ওড়িশি, কথাকলি, সত্রিয়া, মণিপুরী এবং মোহিনীঅট্টম। এই 8টিকে স্বীকৃতি দেওয়া হয়েছে এবং ভাগ হচ্ছে 4টি ভাগে ভাগ করা হয়। তা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে যাও প্রত্যেকে, ডেসক্রিপশন বক্সে লিংক আছে, প্রত্যেকে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে যাও। আমাদের টেলিগ্রাম টেলিগ্রাম চ্যানেলের নাম হচ্ছে গাইডেন্স গুরু অফিসিয়াল, গাইডেন্স গুরু
অফিসিয়াল গুগল প্লে স্টোরে গিয়ে যদি সরি তোমরা যদি টেলিগ্রাম অ্যাপে গিয়ে গাইডেন্স গ্রুপ অফিসিয়াল লিখে সার্চ করো আমাদের টেলিগ্রাম চ্যানেলটা পেয়ে যাবে, তো প্রত্যেকে জয়েন করে দাও। থ্যাংকস ফর ওয়াচিং দিস ভিডিও, থ্যাংক ইউ, সুস্থ থেকো, ভালো থেকো, তোমার বন্ধুদের সাথে শেয়ার করো।